প্রকৃতির পরীক্ষা, ভয়ানক দুর্গম একটা পরিবেশ। আমার দেখার মনে হয় এটাই সবচেয়ে এক্সট্রিম একটা পর্যটন। সবাই রেস্ট নিব। কি অবস্থা সবার? কি অবস্থা রে তোর? কি অবস্থা রে? সবার চেষ্টা করবেন এখানে কোথাও হেললাম দিয়ে না বসা, কারণ দিলে শরীরটা এমন ক্লান্ত হয়ে আপনার মনে ঘুম চলে আসবে, আপনার আর হাঁটতে ইচ্ছা করবে না। যার কারণে চেষ্টা করবেন বসবেন, কিন্তু কোথাও হেললাম দিবেন না। যে রুক্ষ পরিবেশ আর কঠিন যে পরিবেশ, এই পরিবেশের মাঝে টিকে থাকতে হলে আপনার সবসময় সাবধান আর মনে শক্তি রাখতে হবে। মনোবলটা সবচেয়ে বড় জিনিস। জেদ রাখতে হবে ভিতরে যে আপনি পৌঁছাবেন। আর একটা জিনিস সবচেয়ে, আপনি প্রতিটা ধাপ আপনার খেয়াল করতে হবে যে আপনার পাটা কই পড়তেছে, কারণ আপনার একটি ভুলের কারণে আপনার নিজের তো বিপদ, বা সম্পূর্ণ গ্রুপের জন্য বিপদ। কারণ এখানে আপনারা নিয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই, কারো হেল্প পাবেন না, ফোনে নেটওয়ার্ক নেই, কিচ্ছু নেই। ইনকেস কোনো ঝামেলা হইলে আপনার কি মনে হয় এই পরিবেশে আপনারা কেউ ধরে নিয়ে যাইতে পারবে? কেউ পারবে না। আবার আপনার গ্রুপেরও যাবে বিপদ হবে। আপনার যে কোনো একজন মেম্বারের যদি সমস্যা হয়, না পারবে তারে ফেলে রাখতে, না পারবে তারে নিয়ে যাইতে, আর উদ্ধার হইতে তো অনেক সময় লেগে যাবে। বিশেষ করে যে বাঁশ বাগানের যে পাতাগুলো পড়ে আছে, বাঁশের পাতাগুলো যে পড়ে আছে, এর ভিতরে দেখা যায় অনেক সময় সাপ লুকায় থাকে, বিষাক্ত সাপ লুকায় থাকে, যেটা সবসময় আপনার যে বাঁশ আছে কিংবা আওয়াজ করতে করতে যাবেন, তাহলে দেখা যায় যে সাপ আওয়াজ পেলে এখানে থাকে না সচরাচর। ঠিক আছে, চেষ্টা করবেন খুব সাবধানের সাথে যেতে। আর আশেপাশে যে গাছগুলা থাকে চিকন চিকন সাপ, এগুলা বিষাক্ত নাকি জানি না, মাঝে মধ্যে থাকে আর কি, গাছের সাথে ঝুলে থাকে, পেঁচাই থাকে, এগুলার দিকে একটু লক্ষ্য রাখবেন। আল্লাহর রহমত আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা যারা আসবেন তাদের জন্য দোয়া রইল, যাতে এই ধরনের কোনো বিপদের সম্মুখীন আপনারা না হন। কারণ এটা আপনার জীবন নেওয়ার জন্য, এই জায়গাটা যে কোনো পরিস্থিতিতে আপনার জীবন নেওয়ার জন্য, যদিও আল্লাহর ইশারায়, আল্লাহ নিয়ম নীতিতে জীবন মুক্ত আল্লাহর হাতে, তারপর সাবধানতা তো আছে, সাবধান থাকাটাই শ্রেয়। আমার টিম মেম্বার সবাই, ভাই ব্রাদাররা সবাই চলে গেছে, আমি সবার পেছনে আছি শুধু আপনাদের জন্য, নিরিবিলি আপনাদের সাথে যাতে কথা বলতে বলতে যেতে পারি। ঠিক আছে, যে অবস্থা দেখেন, ক্যামেরায় ফাঁসতেছে নাকি তা বলতে পারবো না। মনে হয় এই নিচে কেউ পড়ার পরে উঠে আসতে পারবে। মোবাইলের বুঝছেন অবস্থা, আর এসে কতটা খারাপ ঢালু।
এলাকার লোকজন রেস্ট নেওয়ার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করছে। আর এটা সবচেয়ে উঁচা। এই যে এই সামনে যে হালকা কিছু দেখা যাইতেছে, বাড়ি ঘর বাড়ি দেখা যাইতেছে, এটা সম্পূর্ণ আপনার ইন্ডিয়ার ভেতরে। ইন্ডিয়ার রেস্ট, সেখানে আমরা রেস্ট নিব, আর কিছুক্ষণ রেস্ট নিব, 2-4 মিনিট রেস্ট নিয়ে আমরা এবার পাহাড় নিচে নেমে যাব। নিচে নেমে ওদের সাথে যেতে যেতে আবার পরিবেশটা উপভোগ করব। পরিবেশটা পরিবেশ। আমরা আবার এখন রওনা দিয়ে দিব। এই যে এখন আমরা নামবো, নামে জলপ্রপাতের জন্য নদীটা আছে মাঝখান দিয়ে, ছোট্ট নদী, এখানে আমরা আস্তে আস্তে যাইতেছি। এটা থেকে আস্তে আস্তে খাড়া ঢালু। সাবধান সাবধান, সেটা নামতেছি। বৃষ্টির ভিতরে এখান থেকে সবচেয়ে মানুষ স্লিপটা দেয় বেশি, স্লিপ খায় বেশি, কারণ মাটিটা শক্ত মাটি, বৃষ্টির পানি যখন আসে ছ্যালছালা কাদা হয়ে থাকে উপরে, মাটিটা বসে না, পা দিলে স্লিপ খায়। বৃষ্টির সময় সমস্যাটা অনেক বেশি হয়। আর এই যে এরকম গর্তগুলো হয়েছে বৃষ্টির ভেতরে, বৃষ্টির কারণে হয়েছে, মানুষ যাতায়াত করতে করতে পায়ে কাদা হয়ে এরকম গর্ত হয়ে গেছে মানুষের পায়ে। এটা প্রকৃতির একটা সিঁড়ি হয়ে গেছে। আর চেষ্টা করবেন সবচেয়ে ছোট ছোট ধাপ ফেলতে, এখানে যত ছোট ধাপ ফেলা যায়, কারণ যত ছোট ধাপ ফেলবেন তত ভারসাম্যটা ঠিক থাকবে। আর বড় ধাপ ফেলতে গেলে ইনকেস যদি ব্যালেন্সটা হারাই ফেলেন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর চাই না এখানে কারো দুর্ঘটনা ঘটুক, কারণ আপনার এখান থেকে উদ্ধার হইতে হইতে কত সময় লাগবে তার ঠিক নেই। এখন অনেক পরিবেশ দেখছেন তো, যে আপনার এখানে সচরাচর বাংলাদেশে এরকম হেলিকপ্টার নিয়ে উদ্ধারটা দেখাই যায় না। তারপরও যদি আপনার হেলিকপ্টার দিয়ে উদ্ধারটা করে, তাও দেখেন কি পরিবেশ উপরে, এটা তো সম্ভব না। আর প্রতিটা জায়গায় এরকম একটা অবস্থা, সেখানে আপনি বুঝেন কি অবস্থা। আর যে রাস্তা দিয়ে আসলাম, আপনার কি মনে হয় 1-2 জন মানুষ আপনারা নিয়ে যেতে পারবে? কেউ ট্রেনে সম্ভব না। কত সময় লাগবে বুঝেন। আল্লাহ না করুক, সবাই সুস্থভাবে যেন আসে, সবাই সুস্থভাবে যেন পৌঁছায়। আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, অ্যান্ড লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সবাই সাপোর্ট করবেন। ঝর্ণায় পানি নেই দেখে বোঝা যাচ্ছে, এই নদীটা দেখলে বোঝা যায় ঝর্ণায় পানি আছে কি না আছে। এই নদীটা সম্পূর্ণই, এই যে আমরা ঝর্ণার নদীতে নেমে গেছি। একটু হালকা আপনার সামনে গিয়ে আমি দেখাই কতটা রুক্ষ হয়ে যায় যখন বৃষ্টি বাদল হয়, এটা কতটা ভয়ানক রূপ ধারণ করে। এই শান্ত পরিবেশটা কতটা ভয়ঙ্কর হয়ে যায়। আর নিচের যে পাথরগুলো আছে অনেক পিছলা, দেখেন অবস্থাগুলো কি পরিমাণ রুক্ষ হয়ে যায়। চারিদিক থেকে পানি আসে, পানি এই পর্যন্ত ভরে যায় পানি, এইখান থেকে পানি উঠে যায়। যেগুলো সব পানির ভাঙন দেখতে পাচ্ছেন নিশ্চয়, পানির ভাঙন সব, অল্প অল্প পানি আসতেছে, তার মানে ঝর্ণায় কোনো পানি নেই। আর সবাই সাবধান, পা কিন্তু হঠাৎ স্লিপ মারবে।
আল্লাহর রহমতে আমরা অবশেষে এই দুর্গম পাহাড়ি রাস্তা পার করে গন্তব্য স্থানে পৌঁছেছি। ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, আমি দাঁড়াও। উপর থেকে ঝর্ণা, যদিও ঝর্ণার পানি নেই, কিন্তু যখন বর্ষার সময় সম্পূর্ণ জুড়ে এত পরিমাণ পানি আসে যে জায়গাটাতে পানি থাকে। আমরা যেখানে দাঁড়াচ্ছি এর থেকে একটু নিচে পানি থাকে। এই যে পাহাড় পাথরগুলো দেখা যাইতেছে বড় বড়, এইগুলো কিচ্ছু থাকে না, এগুলো সব পানির নিচে থাকে। কিন্তু এখন এই পরিবেশে আসছে কারণ জোর, আরও অনেকে রাস্তা যতটা খারাপ দেখছেন, তো এই সময় আসাটাই তো বেস্ট। কিন্তু এই সময় আসলে একটা সমস্যা, ঝর্ণা পানিটা এতটা উপভোগ করা যায় না। এই সে হামাম ঝর্ণা 2011-12 সালের দিকে, ঠিক জানা নেই, আপনাদের এই ইনফরমেশন জানে এটা এত দূরে উৎপাদন হচ্ছে। এখান থেকে 2 কিলো উপর দিয়ে 2 কিলো গেলেই আপনার ইন্ডিয়া পাওয়া যায়। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আমি দাঁড়াও।